দেখছি নি এলসান আনমাইয়ে হাকিগুনরে চাই দিত কিছু না হাকিগুনরে ছাড়ি দিছে অনসান হাকিগুন রয়েছে কেন নাই আমি আপেলক আনি ড্রেসিং টেবিলের উপরে থুইছি সেগুলো উই যাই আর আপেলিগের সামনে বই রয়েছে আর মাইয়ে স্যার দেখছেন নি সান এগুলো কি এগুলো কেনে রয়েছে দেখছেন নি দুনো কেনে রয়েছে লাইভ নাই এগুলো ফটোশুট করি দেখো পাখি তুমি আসো আমার সাথে পাখি ও সাথে নিয়ে যাব কেমন হ্যাঁ তুমি আসিও তুমি আসো এ দেখো পাখি তুমি ছেড়ে দিবে লাগজন এগুলো নকল হাকি এগুলো কেনে রয়েছে লড়েরও না এরে লড়াচ্ছা তোরা একখানা ওসা কি দেখছেন নি আর মাইয়া তো মহা খুশি হাকি ছাড়ি দিছে রুমিটা হাকি ছাড়ি দিছে এর কি খুশি আচ্ছা না হাকিগুন লড়েও না দেখছেন নি এগুন কেনে রয়েছে সান্না এগুলোই কেনে রয়েছে এগুলো লড়াইরও না দুনোকে কেনে রয়েছে দেখছো মা পাখিও সাথে নিয়ে যাব একসাথে মামা আমি চুরিতে লিপস্টিক নিয়ে আসবে লিপস্টিক আমি লাগাবো ঠোঁট দেখছেন নি আনারা চান এগুলো একখানা লড়াইও না এগুলো কেনে রয়েছে দেখছেন নি ওনারা আবার মনে করবেন এগুলো নকল হাকি দেখছেন নি চান এগুলো কি এর আর মাই এগুলো খায় খায় স্যার দেখছেন নি চান খা তোরা খা আপেল গা খা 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 আপেল খা খা খাও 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 না মজা তো আপেল মজা খাও না আরে কর কেন এটা কর কেন হ্যাঁ মারা হাকিগের ডোয়া একখান কেনে কিনি এনতে বাঙ্গা দিছে বেড়াক বাঙ্গানো এগুন বাচ্চা এগুনের হর উঠে রেখে এলে ডোয়াইয়া নেকে বুঝিনি অন্ধ এই ডোয়াইয়ান ঠিকইও না আজকে 3 মাসের মতন হয়ে গেছে ডোয়া ঠিকইও না মা আকো পাখিতে হয়েছে নে রামার ওয়ানটা হ্যাঁ ওইখানে এগুলো আনা স্যার আনা না মামি একটু বসি আমি মামি আমার চেয়ার দাও আমি একটু বসবো দাও না চেয়ার